অ্যাভন নদীর কূলে ব্রিস্টল নগরী। চতুর্দশ শতক থেকেই ব্রিস্টলবাসীর বাণিজ্যে বেজায় মতিগতি। ব্রিস্টল বন্দর থেকে বাণিজ্য তরী ভেসে বেড়ায় দেশে বিদেশে। এরপর জন ক্যাবট আসার পর শুরু হলো ব্রিস্টলের বাণিজ্যের রমরমা। 18 শতকে প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টারকে শিক্ষা দিতে গড়ে উঠল আধুনিক ব্রিস্টল হারবার। সাথে জুড়ল ব্রিস্টল রেলওয়ে। সোনায় সোহাগা, দেশ বিদেশ থেকে নানা সামগ্রীর বাণিজ্য চলতে লাগলো রমরমিয়ে। আর পণ্য সামগ্রীর সাথে সাথে শুরু হলো দাস ব্যবসা। ব্রিটেনের প্রিমিয়ার স্লেভ পোর্ট হিসেবে চিহ্নিত হলো ব্রিস্টল। আজ এই হারবার সাইড একটি বিনোদনের জায়গা, আর এই জায়গা উৎসর্গ হয়েছে উগ্র সাম্রাজ্যবাদের আগ্রাসনে বলি হওয়া সেই সব শত শত মানুষের নামে।